তিনি সবাইকে শিখিয়েছেন বাংলায় গান গাওয়া, শিখিয়েছেন খেপে গিয়ে বাংলায় চিৎকার করা। আবার তিনি অনুরোধ করেছেন কেউ যেন নিজের স্বপ্ন বা জনমদুঃখী কলম বিক্রি না করে। তিনি প্রতুল মুখোপাধ্যায় ডিঙা ভাসিয়ে আজ চলে গেলেন নক্ষত্রের ওপারে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি কে চিরদিন। দেশ ও বাংলা ভাষাকে নিয়ে এই আবেগী প্রকাশ কার না ভালো লাগে, যা শুনে সব বাঙালি মানুষের জেগে ওঠে দেশমাতৃকার প্রতি প্রেম। আমি বাংলার গান গাই। একাধারে কবি, গীতিকার, সুরকার, গায়ক প্রতুল মুখোপাধ্যায় গান, কবিতা, সুর নিয়ে করেছেন নানা পরীক্ষা। বাদ্যযন্ত্র ছাড়াই গান গেয়ে প্রতিষ্ঠা করেছেন নিজস্ব অনন্য গায়িকী। অনেকটা সাগরের ডিঙা ভাসানোর মতোই ৬০-এর দশকে অনিশ্চিত ভবিষ্যতের যাত্রায় কমিউনিস্ট আন্দোলনের সাথে যুক্ত হন প্রতুল। নিজের কণ্ঠে ধারণ করা কথা আর সুরই হয়ে ওঠে তাঁর প্রতিবাদ, আন্দোলন, জাগরণের হাতিয়ার। অধিকার আদায়ের স্লোগান দিতে গিয়েই চিনে নেন ভাই আর দুশ্মন। স্লোগান দিতে গিয়েই আমি বুঝতে শিখি কে ভাই কে দুশ্মন। স্লোগান। বাংলার বিভাজন কখনোই মেনে নিতে পারেননি এই চারণ কবি। সারা জীবন গেয়ে গেছেন দুপাড়ের মিলনের গান। দুই জানাই বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। কলা বেচো, কয়লা বেচো। খেটে খাওয়া মানুষ থেকে তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করেছেন সাম্যের স্বপ্ন দেখতে। আপোষ নয়, লক্ষ্যে অটুট থাকার আহ্বান জানিয়েছেন সোচ্চার কণ্ঠে। বুকে জ্বলুক, কান্না বেচো না। ১৯৪২-এর ২৫ জুন বরিশালে জন্ম নেন প্রতুল মুখোপাধ্যায়। দেশভাগের সময় পরিবারের সাথে চলে যান ভারতে। তারপর আজীবন গেয়েছেন জেগে ওঠার গান। শাহরিয়ার অনির্বাণ, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।